আসসালামু আলাইকুম বন্ধুরা। লিফটে 4টি গাইড রেল থাকে। এই গাইড রেল তৈলাক্ত রাখার জন্য মোবিল পট ব্যবহার করা হয়। তো অয়েল পট বা মোবিল পট দেখেন এখানে মোবিল ছিল, তো কোনো কারণে মোবিল শেষ হয়ে গেছে। এই যে দেখেন এখানে ফেটে গেছে। তো আমরা কি করব, এই মোবিল পট খুলব এবং রিপেয়ার করার চেষ্টা করব। যদি রিপেয়ার করা না যায় তো এই ধরনের মোবিল পট বিভিন্ন সাইটে বা ঢাকায় কিনতে পাওয়া যায়। তো আমরা কি করব, এই মোবিল পটটি খুলব। এই যে একটি নাট দেখছেন, এই নাট লুজ করলেই মোবিল পট খুলে চলে আসবে। তো এখানে কিছুদিন পর পর মোবিল দিতে হয়। দেখেন এই সাইডে আরেকটি মোবিল পট রয়েছে, এখানে মোবিল ভরা রয়েছে। অল্প কিছু মোবিল এখান থেকে ব্যবহার হয়েছে বা খালি হয়েছে। তো 4টি যে রেল গাইড রয়েছে, এই যে গাইড রয়েছে, এই রেল গাইডের 4টি মোবিল পট থাকে। তো দুটি হচ্ছে ক্যাবিন যে গাইড, সে গাইডে দুটি পট থাকে এবং কাউন্টার ওয়েটের সাইডে দুটি মোবিল পট থাকে। তো কাউন্টার ওয়েটের যে গাইড রয়েছে, সেই গাইড তৈলাক্ত করার জন্য ওখানেও দুটি মোবিল পট থাকে। তো আমরা মোবিল পট খুলে নিচ্ছি এবং কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কি কারণে মোবিল পরে নষ্ট হয়ে যাচ্ছে আমরা দেখব। তো দেখেন দর্শক বন্ধুরা, এখান থেকে ফেটে গেছে। এই যে এখান থেকে ফেটে গেছে। তো ফেটে যাওয়ার ফলেই মূলত মোবিল এখান থেকে লিকেজ হচ্ছে বা এখান থেকে মোবিল পড়ে যাচ্ছে। তো এই কারণেই এখানে মোবিল থাকছে না। একই সাথে মোবিল পূর্ণ করে দেওয়া হয়, তারপরেও মোবিল থাকছে না। আমরা এখন কি করব, এই মোবিল পট আমরা রিপেয়ার করার চেষ্টা করব প্রথমেই। যদি তাতে কাজ না হয় তাহলে নতুন মোবিল পট বা অয়েল পট কিনে এখানে ফিটিং করে দেব। তো প্রথমেই আমরা একটু গ্লু ব্যবহার করে এই ফাটা স্থানটি জোড়া লাগানোর চেষ্টা করব। যদি এতে কাজ হয় তাহলে এই মোবিল পট আমরা পুনরায় ব্যবহার করব। তো কিভাবে এই মোবিল পট ফেটে গেল, এটা মূলত লিফট যখন চলে তখন হয়তো কোনো আঘাতের ফলে বা হ্যাসকা কোনো চাপের ফলে, প্রেশারের ফলে এখান থেকে ফেটে গেছে। যেহেতু প্লাস্টিকের মোবিল পট দীর্ঘদিন ব্যবহার হয়েছিল, এখন ফেটে গেছে। তো প্রথমেই আমরা পরিবর্তন না করে একটু রিপেয়ার করার চেষ্টা করছি। যদি রিপেয়ার হয় তাহলে ভালো, রিপেয়ার হলে আমরা আর বর্তমানে কিনবো না, পরবর্তীতে দেখব। তো আঠা লাগিয়ে আমরা চেষ্টা করছি যাতে মোবিল পট জোড়া লাগাতে পারি এবং মোবিল পুনরায় এখানে ব্যবহার করতে পারি। তো দেখেন আমরা সুন্দরভাবে গ্লু ব্যবহার করে মোবিল পট আটকে দিয়েছি, যাতে এখানে মোবিল ব্যবহার করলে বা মোবিল রাখলে লিকেজ না হয় বা পড়ে না যায় এবং সিস্টেম লস যাতে কম হয় সেটা আসলে দেখতে হবে। তো আমরা পূর্বের ন্যায় মোবিল পট যেখানে ছিল ঠিক সেখানেই ফিটিং করে দেব এবং মোবিল পূর্ণ করে আবার লিফটের চলাচলের জন্য রেল গাইড তৈলাক্ত করার জন্য যে লুব্রিকেটিং অয়েল বা মোবিল আমরা এখানে দিয়ে রাখব। তো অনেকেই হয়তো জানেন না যে লিফটে মোবিল ব্যবহার করা হয়। লিফটের যে রেল গাইড রয়েছে, ক্যাবিনের দুই সাইডে দুটি গাইড থাকে রেল গাইড, এবং কাউন্টার ওয়েটের দুই সাইডে দুইটি রেল গাইড থাকে। তো সেখানে তৈলাক্ত করার জন্য দুটি মোবিল পট থাকে এবং তার ভিতরে মোবিল দিতে হয়। সেটা আপনার কিছুদিন পর পর যদি মোবিল শুকিয়ে যায় তখন মোবিল দিতে হয় আর কি। এর কোনো বাধা ধরা নিয়ম নেই বা নির্দিষ্ট কোনো সময় নেই, মোবিল শুকিয়ে গেলেই মোবিল দিতে হয়। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে এই যে মোবিল পটে মোবিল রাখলেই মোবিল শেষ হয়ে যাচ্ছে। তো তখন লক্ষ্য করলাম যে অন্যান্য যে মোবিল পট তাতে ঠিকই মোবিল রয়েছে এবং এই নির্দিষ্ট মোবিল পটটি মোবিল থাকছে না। এ কারণে আমরা খুলছি এবং দেখছি এখানে ফেটে গেছে। তো এ কারণেই মূলত আমি এই মোবিল পটটি রিপেয়ার করছি এবং পূর্বের ন্যায় ফিটিং করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করেছি মোবিল পটটি রিপেয়ার করতে এবং সুন্দরভাবে রিপেয়ার করতে পেরেছি। প্রথমেই আমরা নতুন মোবিল পট না কিনে রিপেয়ার করার চেষ্টা করেছি এবং আমরা সফল হয়েছি। আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।